তো গাইস এটা হচ্ছে ব্যাপার, ও হচ্ছে আরমান, আমার ছোট ভাই। তো ওকে দিয়ে আজকে এই বাইক চালাবো। জিএসএক্সের যেহেতু বাংলাদেশের মধ্যে মোটামুটি ছোটো বাইকই বলা যায়, সেজন্য ওকে দিয়ে আজকে ট্রাই করব। এ হলো ব্যাপার। ওর হাইট হচ্ছে 4 ফিট 5-এর মতো। গাইস এ হচ্ছে ব্যাপার, দেখেন ও কতটুকু মাটিতে পা দিতে পারে। হালকা দিতে পারতেছে কিন্তু, আর এই পাশেটা দিতে পারলে এই পাশটা দিতে পারতেছে না। হালকা মোটামুটি ব্যালেন্স রাখতে পারতেছে, মোটামুটি না ধরে কি পাটা দেওয়া যায়। এ হচ্ছে ব্যাপার। আর ও মোটামুটি যেহেতু বাইক চালাইতে পারে, দেখি ও একটু রান করে দেখি। এ হলো ব্যাপার। আসলে মানে যে একদম প্রপারলি গাড়ি চালাতে পারে সে গাড়িতে চালাতে পারে। আর এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোটো মানে হাইটের ছোটো বাইক। ও হচ্ছে 4 ফিট 5 ইঞ্চি মতো। মানে খুব সুন্দর লাগতেছে, মানে খুব ভালো করে বসে আছে। এখন ওকে দিয়ে আমরা চেষ্টা করবো যে মানে কতটুকু চালাতে পারে, কতটুকু ইয়ে করতে পারে, সেটা আমরা দেখবো। এ হচ্ছে ব্যাপার। এখন ওকে দিয়ে আমরা রাইড দিব। ভাইয়া ঠিক আছে। গাইস এক ভাই আমাকে কমেন্ট করছিল যে মানে ওনার হাইট হচ্ছে 4 ফিট 11 ইঞ্চি, উনি বাইকটা চালাতে পারবে কিনা। অবশ্যই পারবে ভাইয়া, কারণ আমরা এখন দেখলাম 4 ফিট 5 ইঞ্চি একটা ছেলে, ওকে দিয়ে আমরা রাইড করতেছি। দেখা যাক, ও যদি চালাতে পারে সবাই চালাতে পারবে। এ হচ্ছে ব্যাপার। এখন সে যাইতে আছে, দেখা যাক কী হয়। এই যে দেখছেন, এখন সে কিন্তু গাড়িটা প্রপারলিভাবে চালাইছে এবং সে মানে দাঁড়িয়েও গেছে অলরেডি। এখন হচ্ছে গাড়িটা ফিরিয়ে আবার ব্যাক করবে। এ হচ্ছে ব্যাপার। ছোটো বাচ্চা কিন্তু এখন নিয়ে দেখতে পাচ্ছেন যে এগোচ্ছে। এ হলো ব্যাপার, দেখেন ঠিকই চালানো যায় মতো। আমি একটু দৌড়াই দেখি। এই যে দেখেন, ও কিন্তু মোটামুটি হালকা পাতলা মাটিতে ভর পাই, এর বেশি কিন্তু পাই না। এ হলো ব্যাপার, দেখেন।